হ্যালো এভরিওয়ান, আমার আজকের রেসিপি ভুনা খিচুড়ি। শীতের দিনে এমন ভুনা খিচুড়ি খেতে সবাই খুব পছন্দ করেন। খিচুড়ি আমার খুবই প্রিয়। এখানে আমি মুগ ডাউল নিয়েছি। মুগ ডাউলগুলো আমি হালকা করে ভেজে নিব। মুগ ডাউল ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব এবং একই কড়াইয়ে মাসকলাইয়ের ডাউল ভেজে নিব। মাসকলাইয়ের ডাউলও ভাজা শেষ। এখন আমি চাউল আর ডাউল একসঙ্গে মিক্সড করব। এখানে আমি 3 প্রকারের ডাউল নিয়েছি: মুগ ডাউল, মাসকলাইয়ের ডাউল এবং মসুরের ডাউল। মসুরের ডাউল আমাদের বাড়ির। চাউল আর ডাউল আমি ধুয়ে নেব। পানি চেঞ্জ করে 2 থেকে 3 বার ধুতে হবে। একটি হাঁড়িতে আমি সয়াবিন তেল দিয়েছি। তেল গরম হয়ে এসেছে, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে নিয়েছি। এখন কাঁচা মরিচ ফালি দিয়েছি। কাঁচা মরিচও আমি হালকা একটু ভেজে নিব। জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। আদা বাটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এই কারণে আদা বাটার কালার একটু ডিপ হয়েছে। সব কিছু আবারও ভালোভাবে আমি ভুনা করব। সামান্য পানি দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তিন থেকে 4 মিনিট আমি মশলা ভুনা করব। মশলা ভুনানো হয়ে গিয়েছে। এখন আমি তেজপাতা আর গরম মশলা দিয়েছি। এখন চাউল আর ডাউল আমি ধুয়ে রেখেছিলাম সেটি অ্যাড করছি এবং সুন্দর করে ভুনা করব। উপর নিচ করে মশলার সঙ্গে চাউল ডাউল ভালোভাবে মেশাতে হবে। এ পর্যায়ে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হলে পুড়ে যাবে। চাউল ভাজা কমপ্লিট হয়েছে। এখানে আমি পানি দিয়েছি, গরম পানি ব্যবহার করেছি। ঠান্ডা পানি ব্যবহার করলেও কোনো সমস্যা নেই। চাউল আর ডাউল যতটুকু ব্যবহার করবেন, পানির তার ডাবল ব্যবহার করতে হবে যদি পুরাতন চাউল হয়, আর নতুন চাউল হলে একটু কম ব্যবহার করবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, বলক আসছে।
শীতের রাতে রান্না করেছি, এই কারণে একটু কুয়াশার মতো দেখাচ্ছে। কেওড়া জল দিচ্ছি এবং গোলাপ জল জাস্ট ফ্লেভারের জন্য। আপনারা এটি স্কিপ করতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই আমি ব্যবহার করেছি। এখন উপর নিচ করে মেশাবো। কেওড়া জল আর গোলাপ জলের ফ্লেভার সম্পূর্ণ খিচুড়িতে যেন ছড়িয়ে পড়ে। এ পর্যায়ে আমি খিচুড়ি দমে রেখে দিব। উপরে ঢাকনা দেব এবং হাঁড়ির নিচে তাওয়া বসিয়ে দিব। 30 মিনিট আমি খিচুড়ি দমে রেখে দিব। খিচুড়ি রান্না শেষ। এখন আমি ডিম ভাজি করব। পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং লবণ দিয়ে আমি 3টি ডিম ফেটিয়ে নিয়েছি এবং কড়াইয়ে সয়াবিন তেল দিয়েছি। তেল গরম হওয়ার পর ফেটিয়ে নেওয়া ডিমের অর্ধেক দিয়েছি। আমি এখানে 2 পিস ডিম ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি। ডিম ভাজা শেষ, আমি আর এক পিস ডিম ভেজে নেব। একই পদ্ধতিতে ডিম 2 পিস ভেজে নিয়েছি। এখন আমি খিচুড়ি সার্ভ করব। একটি গামলায় আমি খিচুড়ি সার্ভ করেছি। আমি রাতে রান্না করেছি, এই কারণে একটু খিচুড়ির কালার লাইট দেখাচ্ছে। একটি প্লেটে আমি খিচুড়ি সার্ভ করব। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি সঙ্গে আমি বিভিন্ন রকমের উপকরণ দিয়ে সার্ভ করব। টমেটো, ডিম ভাজি, কাঁচামরিচ, লেবু, পেঁয়াজ, জলপাইয়ের আচার দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। ইলিশ মাছের লেজ ভর্তা, ডিম, আমার 2টি চ্যানেল, রৌনিক কিচেন এবং রৌনিক লাইফস্টাইল অ্যান্ড কুকিং। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আগামীতে অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।